জানাতে চাচ্ছি যে 25 মূলত যে শুধু মাইলেজের ক্ষেত্রেই বৈষম্য নিয়ে এসেছে এমনটি নয়। এই গাড়ির আরও কিছু ভালো দিক আছে, যে দিকগুলো নিয়েও আপনারা অনেক সময় ফোনে আমাদের কাছে জানতে চান, এবং আমরা সে ফোনের মাধ্যমেই আমরা কিন্তু চেষ্টা করি সেই সমাধান দেবার। এবং আপনারা জানেন এই গাড়িতে 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, এবং 4টা ফ্রি সার্ভিস আছে, 4টা আছে হচ্ছে আপনার পেড সার্ভিস। তো 2 বছরের মধ্যে যদি ইঞ্জিনের কোনো কিছু হয় তবে সেটার দেখভালের দায়িত্ব সম্পূর্ণই কিন্তু কোম্পানির। সেই ক্ষেত্রে আমরা শুধু আজকে 25-এর কথা বলবো না, বাজাজের তৈরি প্রতিটি মডেলের গাড়ি কিন্তু আজকে আপনার এই 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকে। তো এখন আসলেই আমরা ওয়ারেন্টি সংক্রান্ত আপনাদেরকে তথ্য দিচ্ছি। তবে যথারীতি যে ওয়ারেন্টির কথা বলা হয়েছে সেই ওয়ারেন্টি বই অবশ্যই আপনার সঙ্গে থাকতে হবে, এবং এই ওয়ারেন্টি বইয়ের 4টা পেজ, এই 4টা পেজ টোটাল 8টা পেজ আছে। অবশ্যই আমাদের নিজস্ব কোম্পানির সার্ভিস সেন্টার থেকেই এটা আপনাকে ফ্লাফ করতে হবে এবং স্বাক্ষর করে নিতে হবে। তাতে আপনি 2 বছরের যে ওয়ারেন্টির কথা আমরা পূর্বে বলেছি সেই ওয়ারেন্টি আপনি অবশ্যই এখানে পাবেন। তবে মূল্য নির্ধারণের বিষয়ে আসলেই আমি যে কথাটি আপনাদেরকে প্রথমে বলতে চেয়েছিলাম, যে কখনো আপ ডাউন হয়ে যাচ্ছে, যেহেতু আপ ডাউনের পিছনের অনেকগুলো কারণ আছে, যে কারণের আপনার এই মূল্য নির্ধারণের কখনো কম বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের ফোনেই আমরা যোগাযোগ করতে বলেছি। আসলে আজকের ডেটে আমি যে কথাটি আপনাকে হয়তো বলছি যে গাড়ির রেট এত, পরবর্তীতে হয়তো বা গাড়ির রেট কমতে পারে, বাড়তে পারে। সেই ক্ষেত্রে আপনাদের কোনো আপিল, কোনো যদি থাকে তবে সেটা বিবেচনায় আমরা দেখব। তবে আমরা এখন যে গাড়িটি সংক্রান্ত কথা বলছি এবং যে গাড়িটি সম্পর্কে আপনারা জানতে চান সবসময়, যে 125 আসলে কেমন গাড়ি, কি কোন শ্রেণীর মানুষ এই গাড়িটা বেশি ব্যবহার করে থাকে, সেই বিষয়টি নিয়ে আমি কথা আপনাদের সামনে উপস্থাপনা করেছি। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, যে 125 একটি গাড়ি যার মূল্য নির্ধারণ করা হচ্ছে আপনার 1,57,900 টাকা। 1,57,900 টাকায় আপনি আপনাদের সামনে আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পারেন পাশেই, যেটি আসলে খুব বলা বাহুল্য, যে প্লাটিনা একটি 110 এইচ গিয়ার গাড়ি বলা হয়, যেটাই বর্তমানে ডিস্ক দেওয়া আছে। আপনারা ডিস্ককে ফলো করবেন, সামনের চাকার ডিস্ক, এটি কিন্তু পিছনের চাকায় ডিস্ক হয় না। শুধুমাত্র প্লাটিনার ক্ষেত্রে আমরা যে কথাটি বলেছি সেটা হচ্ছে এর মাইলেজ সংক্রান্ত যেটা বলেছি সেটা আপনারা আগেও বলেছি, যে মাইলেজ এইটা মিনিমাম 85 কিলো আমরা আশা করি বাংলাদেশের মাটিতে। তবে চালানোর ক্ষেত্রে কিছুটা এলোমেলো হলে মাইলেজে কমে আসবে এটা। তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই আপনাদেরকে, যে চালানো যেমন আপনি যদি ঘন ঘন ব্রেক করেন, যদি আপনি ঘন ঘন গিয়ার চেঞ্জ করেন, তাহলে আমি যে মাইলেজটা বলেছি সে মাইলেজ কিন্তু আপনারা কখনোই এটার থেকে পাবেন না। তবে যদি আমাদের নিয়ম কানুনের মধ্যে আপনারা গাড়ি চালান, অবশ্যই আমরা যে মাইলেজটা বলেছি সেই মাইলেজ অবশ্যই আপনারা পাবেন। সাধারণত আপনারা দেখবেন যে রিপ্রেজেন্টেটিভ এবং বড় বড় মার্কেটিংয়ের কাজেই এই প্লাটিনা এবং ভাড়া খাটানোর কাজে ব্যবহৃত হচ্ছে বাংলাদেশের মাটিতে এই প্লাটিনা গাড়িটি, যার এখন বর্তমান মূল্য 1,31,000 টাকা। তো আমরা আপনাদেরকে প্লাটিনা গাড়ি সংক্রান্ত তথ্য অলরেডি দিয়ে ফেলে। প্লাটিনা ইএস গাড়ি, প্লাটিনা ইএস গাড়ি। তো আমরা ইএস গাড়ি সংক্রান্ত যেটা বুঝি আর কি, যে এইটার কিন্তু ম্যানুয়াল সিস্টেম গাড়ি, এটার কোনো ডিস্ক হয় না।
তো আপনারা চাকার দিকে ফলো করবেন যে এইটার ডিস্ক হয় না। এইটার মাইলেজও কিন্তু সেম, আমরা যেটা বলেছি ভারতে মাইলেজ দেখানো হয়েছে এটা 97 কিলোমিটার, বাট আমরা এটাকে মনে করি 70 কিলোমিটার বাংলাদেশের রাস্তাতে আসলে চলাচলের অযোগ্য। তো বাংলাদেশের যে সমস্ত রাস্তা ভালো আছে সেইটার জন্য আসলে এই গাড়িটা খুবই সুন্দর। এবং আপনি যাই বলেন না কেন, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটি দেখছেন, যারা প্লাটিনা সম্পর্কে জানেন, যে যেখানে রাস্তা ভালো থাকবে, আমরা যে মাইলেজটা বলেছি 97 কিলোমিটার, অথবা ওখান থেকে 2-4-5 কিলোমিটার কম হতে পারে, এর বেশি নয়, হয়তো বা 90 কিলোমিটারের মধ্যে এই গাড়িটি থাকবে বলে আমরা আশা পোষণ করি। যেটা আমি আসলে আপনাদের সরাসরি বলবো না, আপনি শোরুমে এসে যদি এই ধরনের পরিচয় দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমি কোম্পানির পক্ষ থেকে বলছি যে বিশেষ কিছু ছাড় বিশেষ কিছু গাড়িতে থাকবে। তো আমি বিশেষ কিছু ছাড় বিশেষ কিছু গাড়িতে থাকবে সেই কথাটি আপনাদেরকে বলেই আজকের এই কবিগুরু রবীন্দ্রনাথ, লালন শাহ, মীর মোশাররফ, কবি আজিজুর রহমানের তীর্থভূমি কুষ্টিয়া এর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।